হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা সবাই জানেন বর্তমানে ভাইরাল গান কাঁচা বাদাম। এই কাঁচা বাদাম রিংটংটা কীভাবে ইমো মেসেঞ্জারে সেট করবেন সেটা আজকের এই ভিডিওতে দেখিয়ে দেব। আজকের পর থেকে আপনার ইমোতে কল করলে কাঁচা বাদাম গানটি বেজে উঠবে। যে শুনবে সেই অবাক হয়ে যাবে। ভাইরাল গান কাঁচা বাদাম কীভাবে ইমোতে সেট করতে পারবেন। তো তোমাদের এই কাঁচা বাদাম গানটি কিভাবে ডাউনলোড করবা, কোথায় থেকে ডাউনলোড করবা সেটা আমি ভিডিওর লাস্টে তোমাদের দেখিয়ে দেব। তো কিভাবে ইমোতে সেট করবা সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি ইমোটি ওপেন করলাম। ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। তো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ এখানে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনের পর ক্লিক করবেন। প্লাস আইকনের পর ক্লিক করার পরে এখানে মোর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে সেটিং অপশনে পরে এখানে নোটিফিকেশন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট এখানে দেখতে পাচ্ছেন কলস, এই কলস পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন রিংটং, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেকশন শো করবে তোমাদের কাছে। তো এখানে দেখতে পাচ্ছেন মিউজিক, এইটার পর ক্লিক করবেন। এটার পর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে তোমার গ্যালারির যত মিউজিক রয়েছে সব মিউজিক এখানে সাপোর্ট করবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার রিংটংগুলো রয়েছে, বাদাম বাদাম কাঁচা বাদাম ভাইরাল গানের এই রিংটংটি ইমোতে এখন সেট করব। তো আমি একটা বাদাম বাদাম এটার উপরে ক্লিক করলাম। তো এটা আমি সেট করে দিলাম এখানে। তো বেশিক্ষণে শোনালাম না, কারণ কপিরাইট ক্লেম আসতে পারে ভিডিওর পরে। তো এর জন্য আমি বেশিক্ষণ শোনালাম না। তোমরা এই ভিডিওর এই কাঁচা বাদাম গানটি তোমাদের ইমোতে সেট করে নিবা। তো কিভাবে কাঁচা বাদাম গানটি ডাউনলোড করবা সেটা দেখিয়ে দেবো এখন। তো তোমাদের ব্রাউজার মানে যে কোনো একটা ক্রোম ব্রাউজারে চলে যাবা, তোমাদের ব্রাউজারে চলে যাবা। তো আমি ক্রোম ব্রাউজারটি ইউজ করি, সেজন্য ক্রোম ব্রাউজারে চলে গেলাম এবং এখানে সার্চ করবা কাঁচা বাদাম রিংটং ডাউনলোড, এটা বলে সার্চ দেওয়া। দেওয়ার পরে প্রথমে একটা পেয়ে যাবা কাঁচা বাদাম রিংটং ডাউনলোড। এটার পরে ক্লিক করবা, এটার পর ক্লিক করবা। তো এটার পর ক্লিক করার পর নতুন একটা ইন্টারফেস শো করবে এরকম। তো এখানে বিভিন্ন ধরনের কাঁচা বাদামের রিংটং পেয়ে যাবা, যত কাঁচা বাদাম রিংটং রয়েছে সব এখানে পেয়ে যাবা। তো আমি একটা ডাউনলোড করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে ডাউনলোড অপশন রয়েছে, ডাউনলোড অপশনের পর ক্লিক করলাম। এরকম একটা অ্যাড আসতে পারে, অ্যাডটি পজ করে দিবা। তো দেখতে পাচ্ছ গানটি এখান থেকে শুনতে পারবা। তো আমি গানটি আর শোনাতে পারলাম না তোমাদের, দুঃখিত জন্য। তো কিভাবে ডাউনলোড করবা সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে দেখতে পাচ্ছ, এখান থেকেও তোমরা তোমাদের যে কোনো ফোনের হিস্টোরি ইমোতে মেসেঞ্জারে বা যে কোনো জায়গায় তোমরা এটি সেট করতে পারবা। দেখতে পাচ্ছ সেট অ্যাজ রিংটং, এটার পর ক্লিক করলে আপনার যে কোনো জায়গায় এই রিংটংটি সেট করতে পারবা। তো ডাউনলোড MP3 ফর অ্যান্ড্রয়েড, ডাউনলোড MP4 আর ফর আইফোন। তো আমি এটার পর ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এটা আমার ডাউনলোডিং হচ্ছে। এভাবে তোমরা কাঁচা বাদামটি ডাউনলোড করে নিবা। তো এই ভাইরাল গানটি যেই শুনবে সেই অবাক হয়ে যাবে, তোমার ইমো রিংটংয়ে যেই শুনবে সেই অবাক হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলে কেউ নতুন সদস্য হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো তোমাদের মাঝে পৌঁছিয়ে দিতে পারি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম।